আমরা কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কলেজের স্টুডেন্ট। প্রতি বছরের ন্যায় আমরাও এবার গ্রুপ প্রজেক্ট জমা করেছি। আমাদের গ্রুপের নাম গ্রুপ জি। আর আমার নাম রবীন্দ্রনাথ মল্লিক। আমার নাম দিবাবা বিশ্বাস, সৌরভ দাস। আমরা এই গ্রুপ প্রজেক্টটা সবাই মিলে তৈরি করেছি। এইটা হচ্ছে সুইচ, আর এই সুইচ টিপলে এইটা ফ্যানটা ঘুরছে, অন আর অফ। এই যে অফ হচ্ছে, আবার এই অন হচ্ছে।